হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের নিয়ে যাব কোলাখামের একমাত্র সাইট সিন ছাঙ্গি ফলসে। সো এখানে প্রথমেই তোমাদের 20 টাকা করে মাথাপিছু টিকিট কাটতে হবে। দেন তোমাদের নেওরা ফরেস্টের মধ্য দিয়ে করা রাস্তা ধরে নিচে নামতে হবে। এরম ভাবে মোটামুটি তোমাদের স্পটে পৌঁছাতে টাইম লাগবে 10 মিনিট। যদিও নামাটা ইজি, বাট ওঠার সময় একটু কষ্ট হবে, তাই নিজেদের সাথে কিছু প্রি রিকুইজিট রাখতে হবে। যেমন এই লাঠিটা, যেইটা তোমরা ঢোকার মুখেই পাবে, এবং তার সাথে কিছু গ্লুকোজ জাতীয় জিনিস যেমন লজেন্স এবং অবশ্যই একটা জলের বোতল। এরম ভাবে 500 মিটার নামার পরেই তোমরা এই অপরূপ ঝর্ণা এক্সপিরিয়েন্স করতে পারবে, যাকে বলা হয় ছাঙ্গি ফলস। এখানে কিন্তু তোমরা ক্যাম্পিংও করতে পারো এবং সেই বিষয়ে নেসেসারি ডিটেলস ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। অবশেষে আগেই বললাম যে উঠতে একটু কষ্ট হবে এবং উঠতে মোটামুটি টাইম লাগবে 15 থেকে 20 মিনিট। সো আমার তো জায়গাটা হেভি লেগেছে। এবার তোমরা এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সো চলো, টাটা।